গাছে বারবি ডল। একটি জঙ্গলে একটি পাখি থাকতো। সে তার মা ও বোনের সঙ্গে থাকতো। তারা খুব গরিব ছিল। তার মা টুনটুনি লোকেদের বাড়িতে কাজ করে কোনো রকম দিন কাটাতো। আর তার বোন টোনা খুব দুষ্ট ছিল। তারা একে অপরকে খুব ভালোবাসতো। একদিন টুনি ও টোনা বাইরে খেলতে যায়। তখন তারা দেখে টুসি একটি পুতুল নিয়ে খেলছে। কি সুন্দর পুতুল! কোথা থেকে নিলি রে? এটা বারবি ডল পুতুল না, বুঝলি? আমার বাবা কলকাতা থেকে আমার জন্য কিনে এনেছে। কি সুন্দর বল! কি সুন্দর চোখ, নাক, যেন মনে হচ্ছে এটা পুতুল না, সত্যি মানুষ। বল। হ্যাঁ রে টুসি, সত্যি কি সুন্দর দেখতে। আমরা কি তোর সঙ্গে একটু খেলতে পারি? হ্যাঁ টোনা, আয় খেলবি। টুনি দি, তুমিও আসো, আমরা একসঙ্গে খেলবো। তারা পুতুলটি নিয়ে খেলছিল। তখন হঠাৎ করে বারবি ডল নিচে পড়ে ভেঙে যায় আর টুসি কাঁদতে থাকে। টুসি কান্না শুনে তার মা আসে আর বলে, তোকে বলেছিলাম না বারবি ডল নিয়ে বাইরে খেলতে না। কত দামি জিনিস ভেঙে দিলি তো। না মা, আমি ভাঙিনি, তোরা হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। এই, তোরা নিজেরা কিনে খেলতে পারিস না? দিলি তো ভেঙে। এবার এটার টাকা কে দেবে? তোদের তো সেই ক্ষমতাও নেই কিনে দেওয়ার। মা লোকের বাড়িতে কাজ করে আর মেয়েরা লোকের জিনিস নিয়ে খেলে। আর কোনোদিনও আমার মেয়ের সঙ্গে খেলবি না বলে দিচ্ছি। যা তো এখান থেকে, যা বলছি, যা। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। টুনি ও টোনা মন খারাপ করে বাড়ি চলে আসে। তাদেরকে দেখে টুনটুনি বলে, কি রে, কি হয়েছে রে? তোদের মুখ এত শুকনো শুকনো কেন রে? কিছু না মা, কিছু না। নিশ্চয়ই কিছু হয়েছে। বল কি হয়েছে? টোনার মন এত খারাপ কেন রে টুনি? আর তোরও এত মন কেন খারাপ রে? কি হয়েছে বল টোনা, কি হয়েছে বল তো? কিছু হয়নি মা। তোরা মাকে বলবি না তো কাকে বলবি রে? কি হয়েছে বল? তারপর টুনি আর টোনা ভয় পেতে পেতে সব কথা বলে। টুনটুনি শুনে খুব কষ্ট পায় আর মন খারাপ করে রুমে চলে যায়। মা খুব কষ্ট পেয়েছে না রে বোন? হ্যাঁ দিদি, খুব কষ্ট পেয়েছে। কি করি বলতো? আমরা যে টুসির বারবি ডল ভেঙেছি ওর টাকা দিয়ে দেব। আমরা তো আর কিনে আনতে পারবো না। কিন্তু মায়ের কাছে কি এত টাকা আছে বল দিদি? না, আমরা মায়ের কাছ থেকে টাকা নেব না। চল আমরা অন্য জঙ্গলে যাই, কিছু কাজ করে টাকা জোগাড় করব। হ্যাঁ চল, কিছু না কিছু একটা ব্যবস্থা করবই করব। এই বলে তারা দুজন বেরিয়ে পড়ে। তারা যখন জঙ্গলের পথ ধরে যাচ্ছিল তখন তারা একটি আপেল গাছ দেখতে পায়। আপেল গাছটি খুব সুন্দর ছিল। তাদের খুব লোভ হয় আপেলগুলোকে দেখে। দিদি, এই দিদি, আপেলগুলোকে দেখ, কি সুন্দর দেখতে। কি খিদে পাচ্ছে রে, একটা আপেল খাবো, তারপর আবার না হলে যাব। তখন হঠাৎ করে আপেল কথা বলতে লাগলো। তোমরা কোথায় যাচ্ছ গো? কে কে কথা বললো? আরে আমি আপেল। ভূত, ভূত, দিদি ভূত। আরে ভূত না, উপরে দেখো আমি আপেল। আপেল আবার কথা বলতে পারে বলে জানতাম না তো। আমরা পাশের জঙ্গল
কেন? কি হয়েছে? তোমরা হঠাৎ পাশের জঙ্গলে যাচ্ছ কেন? এর আগে তো তোমাকে এই পথ দিয়ে যেতে দেখিনি। আমাদের খুব টাকার দরকার, তাই আমরা কাজ খুঁজতে পাশের জঙ্গলে যাচ্ছি গো আপেল দাদা। কেন তোমাদের টাকা দরকার কেন গো? তখন টুনি আর টোনা সব কথা খুলে বলে। আচ্ছা, এই ব্যাপার। আমি তোমাদেরকে সাহায্য করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত আছে তোমার? আরে দাঁড়াও তো, আগে কিছু খাই, তারপর শর্ত টর্ত হবে। আমার যে খিদে, পেটটা চো চো করছে রে দিদি। আচ্ছা ঠিক আছে, এই নাও আপেলটা খাও। তারপর গাছ থেকে একটি আপেল পড়ে যায় আর তারা আপেলটা খেয়ে নেয়। হ্যাঁ, এবার বলো কি শর্ত আছে তোমার? আমি তোমাদেরকে টাকা দেব, কিন্তু আমাকে গাছ থেকে পেড়ে কেটে নিতে হবে, কিন্তু খাবে না। এটা করলে তো তুমি মারা যাবে। তারপর তুমি আমাদের টাকা দেবে কি করে? প্লিজ প্লিজ প্লিজ, আমি যা বলছি করো। তোমরা দুজন খুব ভালো, আমি তোমাদের অবশ্যই সাহায্য করব। তোমরা আমাকে সাহায্য না করলে আমি আর কোনোদিনও না থাক কিছু না। আচ্ছা ঠিক আছে। তারপর টুনি আপেলটি পাড়ে আর আপেলটি কাটে। আপেলটি কাটতেই একজন ঋষি বাবা প্রকট হয়। এটা কি হলো রে দিদি? আপনি কে? আমি একজন ঋষি। আমাকে একটা ডাইনি জাদু করে আপেল করে দিয়েছিল আর বলেছিল সৎ পাখি ছাড়া কেউ আমার কথা শুনতে পারবে না। তোমরা আমার কথা শুনতে পেলে। তোমাদের জন্য আমি আবার আমার রূপ ফিরে পেয়েছি। এই নাও, এই বীজটা নাও, এই বীজটা লাগিয়ে দেবে। তোমাদের সব সমস্যা সমাধান হয়ে যাবে, বুঝলে? তারপর তারা চলে যায় আর বাড়ি এসে মাকে সব খুলে বলে। তারা গাছ লাগিয়ে দেয় আর ঘুমিয়ে পড়ে।